এই যে আমার বিড়ালের মাছ, সবাই তো বাজার টাজার দেখায়, আমি তো দেখাই না। এই যে আজকে দেখাইলাম সবাইকে। এই যে দেখেন, এই যে বিড়ালের জন্য তেলাপিয়া আনছি, এই যে জাটকা আনছি, ওরা খাবে। আর আমাদের জন্য এই যে ট্যাংরা, এই যে কই মাছ, ওগুলো ওরা খাবে, শুধু আমরা না, ওরাও খাবে। মানে নামে আমাদের খাম ওদের। যে ওদের জন্য এই যে এখানে আনছি 2.5 কেজি, এখানে আনছি 1 কেজি জাটকা মাছ। জাটকা মাছ বেশি খাওয়াই না, ওদের পটি পাতলা হয়, এই জন্য মিক্স করে খাওয়াবো, এগুলোর সাথে একটু মিক্স করে খাওয়াবো। আর এই যে আমাদের সাথেও খাবে, যে কই মাছ খাবে, মাথাগুলো ওরা খাবে, ট্যাংরা মাছের মাথা খাবে।